তোমরা যখন কোনো কোক বা কোল্ড ড্রিঙ্কসের বোতল খোলো তখন ভেতর থেকে প্রেসার কুকারের মতো ফিস করে আওয়াজটা বের হয়ে আসে না? কিন্তু এই আওয়াজটা কেন হয়? এর ভেতরে কি হাওয়া ঢোকানো থাকে, না এর পেছনে অন্য কোনো সায়েন্স আছে? চলো তোমাদের বলি। আসলে ব্যাপারটা পুরো সায়েন্স। কোকের ভেতর থাকে কার্বন ডাই অক্সাইড গ্যাস, মানে ছোট ছোট বাবলস যেগুলো বাইরে বেরিয়ে আসতে চায়, কিন্তু বোতলটাতে কোক ভর্তি করে ওটাকে পুরো বন্ধ করে দেওয়া হয়, যার ফলে ওই কার্বন ডাই অক্সাইড গ্যাসটা বাইরে বেরোতে পারে না। আর তুমি যখনই চাপাটা খোলো ওই কার্বন ডাই অক্সাইড প্রেসার দিয়ে বাইরে বেরিয়ে আসে আর একটা ফিস করে আওয়াজ হয়। আর তোমার কোন কোল্ড ড্রিঙ্কসটা প্রিয় সেটা কমেন্টে জানিও।